নমস্কার, কনাস কিচেন উইথ ডেইলি ফুডে আপনাদের স্বাগতম। আজ আমি রান্না করব পুঁটি মাছ দিয়ে টক তরকারি আর আমাদের গ্রাম্য পদ্ধতিতে সিম বটি করব। তো আপনারা দেখতে থাকুন। আর প্রথমেই আমি চুলায় আগুন দিয়ে গরম জল বসিয়ে দিব। জল আমি একটু ঢাকা দিয়ে দিব। টক তরকারির জন্য আমি বেগুন, একটা আলু আর জলপাই নিয়েছি, এগুলো আমি এখন কেটে নিব। আমি এরকম সাইজ করে কেটে নিব। আমার বেগুন কাটা হয়ে গেছে, এখন আলু কেটে নিব। আলু আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি, এখন জলপাই কেটে নিব। আবার সব জলপাই, বেগুন আর আলু কাটা হয়ে গেছে, আমি এখন ধুয়ে নিব। আমার সবজিগুলো ধোয়া হয়ে গেছে, আমি এদিকে ঝুলটা দেখে নেব। দেখুন ঝুলটা ফুটে গেছে। একে একে আমি এখন লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে দিব। এখন আমি বেগুন দিয়ে দিব। আর আলু দিয়ে দিব। আবার ঢাকা দিয়ে দিব। এদিকে ঝুল ফুটতে থাক আর সবজিগুলো সিদ্ধ হতে থাক। আমি সিম বটির জন্য সিম কেটে নিব।
টক তরকারির ঝোল যত জাল করা হবে ততই তরকারিটা মজা আসবে। বেগুন সিদ্ধ হয়ে গেছে, এখন আমি জলপাই দিয়ে দিব। এই বছরে প্রথমে জলপাই রান্না করতেছি আজকে। জলপাই দেওয়ার পরে দু একবার ফুটিয়ে নিয়ে আমি এখন নামিয়ে নিব। আমি এখন তরকারিটা নামিয়ে জলপাইয়ের টক তরকারি আমি পুঁটি মাছ দিয়ে রান্না করব, তাজা পুঁটি মাছ। তো এখন আমি লবণ, হলুদ, মরিচ মাখিয়ে নিব। মরিচ, হলুদ, লবণ আর একটু তেল দিয়ে মাখিয়ে নেব। তেল দিয়ে মাখালে যে কোনো ছোটো মাছ তেল দিয়ে যদি মাখান তাহলে পুঁটি মাছ কড়াইতে লেগে ভেঙে যাবে না বা অন্য মাছও ভাঙবে না। এদিকে কড়াই গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে দিব। সরিষার তেল দিব। ফোড়নে আমি সরিষা দিয়ে দিব। টক তরকারিতে সরিষা দিতেই হয়, টক তরকারিতে অন্য কোনো কিছু দিলে ভালো লাগে না। এখন আমি পুঁটি মাছ দিয়ে দিব। পুঁটি মাছটা আমি হালকা ভেজে নিব। যদি আপনারা একটু বেশি ভাজতে চান তাহলে বেশি ভেজে নিতে পারেন। আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি এখন তরকারি ঢেলে দিব। এদিকে আমি একটু চালের গুঁড়া জল দিয়ে গুলিয়ে নিব। ঝোল ফুটে গেছে, আমি এখন চালের গুঁড়া দিয়ে দিব। আমার টক তরকারি রান্না হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। আমি এখন সিম বুটি করে নেব, তো সেই জন্য কড়াই বসিয়ে দিছি। এখন কড়াইটাও গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, আমি এখন সিম দিয়ে দিব। এখন লবণ দিয়ে দিব। হলুদ, মরিচের গুঁড়া, এখন আমি কাঁচামরিচ দিয়ে দিব।
ঢাকা দিয়ে দিব একটু, ঢাকনাটা খুলে নেব। তো এর আগেও আমি 2 একবার ঢাকনা খুলে নাড়া দিয়েছি। এখন আমি রসুন বাটা দিয়ে দিব। আমার সিম বটি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। জলপাই দিয়ে পুঁটি মাছের টক তরকারি আর সিম বটি আমার রান্না করা হয়ে গেছে। তো যদি আপনাদের এই গ্রামীণ রান্না ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।